আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু মাগফিরাতু ওয়া জান্নাতু। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে খিচুড়ির আয়োজন করেছি। সকলের কাছে দোয়া ও ভালোবাসা রইল, আমরা যেন কাজটা সম্পূর্ণভাবে করতে পারি। আপনাদের দোয়া রইল, সকলেই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সবসময় এভাবেই সবই একই সাথে কাজ করে খাইতে পারি, যাইতে পারি। দোয়া ও ভালোবাসা রইল।